আরও ভয়ঙ্কর রূপে সিলেটের বন্যা। নগরীতে এভাবে বানের পানি ঢোকার দৃশ্য কখনো দেখা হয়নি স্থানীয়দের, এবার সেটাই ঘটল। গত 3 দিনের টানা বর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের 3টি উপজেলায় কিন্তু প্লাবিত হয়েছে। আমার জন্মের পরে এরকম বন্যা আমি আর কোনোদিন দেখি নাই। আমাদের এই এক সপ্তাহ ধরে আমাদের করে রান্না হয় নাই, পানি নাই, গ্যাস নাই, লাইন নাই, কিছু নাই। আমরা এখন খুব বিপদে আছি। এখন আপনারা আমাদেরকে একটু সহায়তা করেন, দেখেন। খাদ্য ও বিশুদ্ধ খাবার পানি সংকট নিরসনে দ্রুত সরকারি পদক্ষেপ চান বন্যায় ক্ষতিগ্রস্ত নিম্ন আয়ের ও শ্রমজীবী মানুষরা। এখন আমরা একদম অসহায় আছি, আমরা কেউ কোনো কিছু দেখে না। মানে এই যে আপনি দেখেন ওইখানে গিয়া অনেক মানুষ মানে রাস্তা দাঁড়ানো, মানে যা আছে যাবতীয় যা আছে মানে চাল ডাল যা কিছু আছে সবকিছু পানিতে ভেসে যাচ্ছে।